পথের টান যে কি অমোঘ তা সেই বোঝে যে একবার পথের টানে সাড়া দিয়ে ঘর ছেড়েছে। আর ঘরের কাছেই যদি থাকে পশ্চিমঘাট পর্বতমালা, তবে তো আর কথাই নেই। এই পশ্চিমঘাট পর্বতমালারই আনাচে কানাচে লুকিয়ে রয়েছে কত অজানা ইতিহাস, অদেখা সৌন্দর্য। তেমনই কিছু ইতিহাস ও সৌন্দর্যের টানে আমরা আবার বেরিয়ে পড়েছি আপনাদের সঙ্গে নিয়ে। আসছেন তো? নমস্কার বন্ধুরা, আমি তিতাস আর আমার সঙ্গে আছে তুষার। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল আর্ট অ্যান্ড ট্রাভেল স্টুডিওতে। আমাদের এবারের গন্তব্য পশ্চিমঘাট পর্বতমালার বুকে লুকিয়ে থাকা এমনই এক নিসর্গ সুন্দর জলপ্রপাত কুডলু তীর্থ ও আদি শঙ্করাচার্য দ্বারা স্থাপিত ভারতের 4 ধামের অন্যতম শৃঙ্গেরি সারদা পীঠ। তাই পশ্চিমঘাট পর্বতমালার সৌন্দর্য উপভোগ করতে ও শৃঙ্গেরির ঊর্জা মাহাত্ম্য জানতে অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে বলে রাখি, এটি কিন্তু আমাদের আগুম্বে নরসিংহা পর্বত ট্রেকের দ্বিতীয় পর্ব। তাই এখনও যদি আপনারা আগুম্বে নরসিংহা পর্বত ট্রেকের ভিডিও না দেখে থাকেন, তবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিন। আর এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আপনাদের উৎসাহ আর ভালোবাসায় আমাদের এগিয়ে চলার পাথেয়। নমস্কার বন্ধুরা, এটা আগুম্বেতে আমাদের দ্বিতীয় দিন। আমরা এখান থেকে আবার যাত্রা শুরু করছি। আজকে আমাদের প্ল্যান হচ্ছে ব্যাঙ্গালোর ফেরার পথে আমরা দুটো পয়েন্ট কভার করব। একটা হচ্ছে কুডলু তীর্থা, যেটা একটা ওয়াটারফল, আর সারদা পীঠ। তো সারদা পীঠ হচ্ছে একটা মন্দির। এই দুটো দেখে আমরা সন্ধ্যে 7-8টার মধ্যে ব্যাঙ্গালোর পৌঁছে যাবো। রাস্তাতেই লাঞ্চ করব, এনজয় করতে করতে যাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হাই, এবার আমরা চলেছি কুডলু তীর্থা ওয়াটারফলস। এটার জন্য আমাদেরকে একটু ট্রেক করতে হবে, তবে কালকের মতো অতটা না। ভাই 15-20 মিনিট মতন ট্রেক করলে আমরা পৌঁছে যাব কুডলু তীর্থা ওয়াটারফলস। তো আমরা চলেছি, অলরেডি আমরা জলের আওয়াজ পাচ্ছি। তো আমরা একটা জঙ্গলের মধ্যে দিয়ে, ছোট্ট জঙ্গল পেরোতে হবে। এটা পেরোলেই কুডলু তীর্থা ওয়াটারফলসে আমরা পৌঁছাবো। দেখি, খুব সুন্দর। তবে হ্যাঁ, আমাদের স্নান করা হবে না এখানে, কারণ চেঞ্জিংয়ের কোনো অপশন নেই এখানে। তো আমরা চলেছি, দেখি। আমার পাশে রয়েছে আমাদের গাইড সুমিতা। হাই শ্রী, হাই। প্রথমেই আমাদের পেরোতে হবে এই ছোট্ট স্ট্রিমটা, তারপরে আমাদের ট্রেক শুরু হবে। তো সবাই পেরোনোর জন্য তৈরি হচ্ছে। তো পেরোতে শুরুও করে দিয়েছি। চলুন আমিও পেরোই। তুষার অলরেডি পেরিয়ে গেছে, ওর পাশে দাঁড়িয়ে আছে। সাবাস। কুডলু তীর্থ ঘন সবুজ পশ্চিমঘাট পর্বতমালার নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা একটি অসাধারণ সুন্দর জলপ্রপাত। এর আগেও আমরা পশ্চিমঘাটে অনেক জলপ্রপাত দেখেছি, কিন্তু কুডলু তীর্থের মতো মনোরম সৌন্দর্য খুব কমই রয়েছে। প্রথমেই বলিনি এই জলপ্রপাত কোথায় অবস্থিত। কুডলু তীর্থ কর্ণাটকের উডুপি জেলায় হেবলি শহরের কাছেই অবস্থিত।
উডুপি থেকে এর দূরত্ব আনুমানিক 47 কিলোমিটার ও ব্যাঙ্গালোর থেকে আনুমানিক 360 কিলোমিটার। এটি পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে দিয়ে বয়ে চলা সীতা নদীর প্রথম জলপ্রপাত, তাই এটিকে সীতাপ্রপাতও বলা হয়। কথিত আছে পুরাকালে এই জলপ্রপাত ও তার পার্শ্ববর্তী জঙ্গল ছিল ঋষিমুনিদের সাধনা ক্ষেত্র, তাই স্থানীয় বাসিন্দারা এই স্থানকে খুবই পবিত্র বলে মনে করে। আর এই যে প্রাচীন বৃক্ষটি দেখছেন, বিশেষজ্ঞদের মতে এর বয়স আনুমানিক 2000 বছর। হয়তো এর নিচেও এককালে কোনো ঋষিমুনিরা তপস্যা করে গেছেন। How is the Jos Katani? Not quite good. After climbing the stairs, hope it will be good. Yeshuda, chula pagla. How is the Jos? ফাইনালি প্রায় 250-300 সিঁড়ি ভেঙে 1.5 কিলোমিটার মতন ট্রেক করে আমরা পৌঁছে গেছি কুডালে তীর্থ ওয়াটারফল। আমার পেছনে দেখতেই পাচ্ছেন আপনারা ওয়াটারফল। ভীষণ সুন্দর জায়গা আর জঙ্গলের ভেতরে দারুণ সুন্দর, মানে না এলে বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে তো ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো আশেপাশের ভিউটা কীরকম, আর ভীষণ ভালো লাগবে, মন ভালো করে দেওয়ার মতন জায়গা। জাস্ট দেখুন। আমরা এখন বসে আছি জাস্ট কুডলে তীর্থ ওয়াটারফলের সামনে। দেখতে পাচ্ছি ওয়াটারফল, দারুণ অভিজ্ঞতা, অসাধারণ অসাধারণ। জাস্ট দেখুন এতটা স্ট্রিম আশা করিনি। ডিসেম্বর মাস, শীতকাল, ওয়েস্টার্ন ঘাটের ফলসগুলোতে এতটা স্ট্রিম হয় না। সত্যিই খুব ভালো আর দারুণ। মানে আপনারা যদি বন্ধুদের সাথে আসেন, আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, এবং ওয়াটার ডেপথ লেভেলে অতটাও নেই। খুব সুন্দর জায়গা। এই বসে বসে আমি আর তিতাস এতক্ষণ আলোচনা করছিলাম। এখানে বেশি জল নেই, হাঁটু জল পাথর তো। আর নেমের লোকজন এখানে বেশ, আপনারা দেখেন যদি তখন সবাই নেমে এখানে ফটো তুলছে। আমরা যদি জলে নামিনি, আমরা পাশে বসে আছি। আর বন্ধুদের সাথে মোস্ট রেকমেন্ডেড প্লেস।
মনে রাখুন নামটা, কুডলে তীর্থা ওয়াটারফলস। কুডলু তীর্থ ওয়াটারফলসে অনেকক্ষণ আনন্দ করে অনেক হই হই করার পরে এবার আমরা চলেছি শৃঙ্গেরি সারদা পীঠ। বাসে দেখছেন সবাই খুব ক্লান্ত, কেউ কেউ ঘুমিয়েও পড়েছে। তবে আপনারা ঘুমিয়ে পড়বেন না, আপনাদের জন্য অপেক্ষা করে আছে শৃঙ্গেরি সারদা পীঠ। কেমন লাগছে আমাদের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানান। হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা শৃঙ্গেরি সারদা পীঠ পৌঁছে গেছি। ভীষণ আওয়াজ, কিচ্ছু শোনা যাচ্ছে না চারিদিকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন মন্দির। আমরা এখানে যাবো এখনই মন্দির দেখতে, কিন্তু ভীষণ ভিড়, আর জানি না কতটা আপনাদের দেখাতে পারবো। আজকে ছুটির দিন বলে ভিড় বেশি, তো দেখে গিয়ে ভেতরে যতটা পারবো দেখানোর চেষ্টা করব। শৃঙ্গেরি সারদা পীঠ বা বাংলায় সারদা মঠ, এটি দক্ষিণ ভারতের একটি প্রসিদ্ধ তীর্থক্ষেত্র। আদিগুরু শঙ্করাচার্যের উদ্যোগে প্রতিষ্ঠিত ভারতের 4টি সুপ্রাচীন ও প্রসিদ্ধ তীর্থক্ষেত্র যথা শৃঙ্গেরি, দ্বারকা, পুরী ও বদ্রীনাথের মধ্যে এটি সর্বপ্রথমে প্রতিষ্ঠিত। শৃঙ্গেরিতে অবস্থিত হওয়ায় এর নাম শৃঙ্গেরি সারদা পীঠ। এই মন্দিরটি দেবী সারদা বা সরস্বতীকে উৎসর্গীকৃত, যিনি জ্ঞান, বিদ্যা ও মুক্ত চিন্তার অধিষ্ঠাত্রী দেবী। এই পুণ্যভূমির পাশ দিয়েই বয়ে গেছে তুঙ্গ নদী। কথিত আছে একদা এই তুঙ্গ নদীর তীর ধরে ভ্রমণের সময় আদিগুরু শঙ্করাচার্য দেখেন এক গর্ভবতী ব্যাঙকে রোদের হাত থেকে রক্ষা করার জন্য মাথার উপর ফনা মেলে বসেছে এক কোবরা সাপ। স্বাভাবিক প্রাকৃতিক খাদ্যখাদক সম্পর্কের এই অসাধারণ বৈপরীত্য আচার্যকে মুগ্ধ করে। তিনি উপলব্ধি করেন এই অঞ্চলের সেই অসাধারণ ঊর্জাকে, যা এক মনুষ্যতর প্রাণীকেও হিংসা ভুলিয়ে দিতে পারে। আর তাই তিনি এই স্থানকেই বেছে নেন তার প্রথম মঠ স্থাপনের স্থল হিসাবে। আর সেই থেকে প্রতিদিন অজস্র মানুষ ছুটে আসেন এই শৃঙ্গেরিতে জ্ঞানের দেবী সরস্বতীর কৃপা লাভ করার ইচ্ছায়। সারদা মন্দিরের পাশেই রয়েছে আরও একটি মন্দির, যার নাম বিদ্যাশঙ্কর মন্দির। 1300 খ্রিস্টাব্দে চালুক্য ও দ্রাবিড় শৈলীর সংমিশ্রণে তৈরি এই মন্দির এই মঠের অন্যতম আকর্ষণ। এই মন্দিরের বাইরের দেওয়াল জুড়ে রয়েছে নানা পৌরাণিক দেবদেবীদের মূর্তি। তবে এই মন্দিরের মূল আকর্ষণ এর পূর্ব দিকের দেওয়ালে অবস্থিত 12টি স্তম্ভ, যেটি রাশিচক্রের 12টি রাশির প্রতিকৃতি। সৌর রাশিচক্র মতে বছরের যে সময়ে রবির যে রাশিতে অবস্থানের কথা, স্থপতির নিখুঁত জ্যামিতির হিসাবে সূর্যরশ্মি তখন সেই রাশির স্তম্ভেই ফোকাস থাকে। আর মন্দিরের ভেতরে রয়েছে 5টি ছোট মন্দির, যেখানে বিরাজ করছেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, দুর্গা ও গণেশের মূর্তি।
সারদা মঠে অন্নপ্রসাদেরও সুব্যবস্থা রয়েছে। মন্দির অথরিটির তত্ত্বাবধানে প্রতিদিন দুপুর 12টা থেকে 2টো প্রায় 2 থেকে 3 হাজার মানুষ এখানে অন্নপ্রসাদ গ্রহণ করে থাকে। আপনারও যদি প্রসাদ গ্রহণের বাসনা থাকে তবে আমাদেরই মতো বসে পড়তে পারেন পংক্তিতে। তবে চলুন মাতা সরস্বতীর আশীর্বাদ নিয়ে ও প্রসাদ গ্রহণ করে এখানেই শেষ করব আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টস করে জানান। আর এই ধরনের আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। খুব শীঘ্রই আমরা ফিরে আসব নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি দেখতে থাকবেন। নমস্কার।